হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কেএফসি স্টাইলে ফ্রাইড চিকেনের রেসিপি বানিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য আমি কিছু চিকেন এখানে কেসে রেখেছি। আর এর জন্য যেসব উপকরণ লাগবে তা হচ্ছে আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর টেস্টি সল্ট, সয়া সস। এখন আমি সব উপকরণ একসাথে চিকেনের গায়ে মাখিয়ে নিব। লবণের পরিমাণটা একটু কম দিব, কারণ সয়া সসের সাথে তো লবণ আছে। আবার টেস্টিং সল্ট যেহেতু দিতেছি, টেস্টিং সল্টটা দিলে একদম রেস্টুরেন্টের মতোই লাগবে এই চিকেনটা। এখন সুন্দর করে আমি মাখিয়ে নিব, জানি চিকেনের গায়ে সব মশলাটা ঢুকে যায়। তারপরে 1 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিব। এখন চিকেন কোটিং করার জন্য আমি এখানে কিছু ময়দা নিয়েছি আর গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়াও দিতে পারেন। রেস্টে রাখা চিকেনটা বের করে এখন হাত দিয়ে আবার একটু আমি মাখিয়ে নিব। এখন আমি এই চিকেনটা কোটিং করে নিতেছি ময়দার সাথে। হাত দিয়ে এইভাবে চেপে চেপে কোটিং করে আবার আমি হালকা করে একটু ঝেড়ে এটা নর্মাল পানিতে ভিজিয়ে নিব। এইভাবে একটার পর একটা কোটিং করে নিব। আর যেইটা প্রথমে আমি পানিতে ভিজিয়ে রেখেছি সেইটা উঠিয়ে আবার কোটিং করে নিব। এই যে পানি থেকে তুলে আবার আমি ময়দার সাথে এটাকে কোটিং করে নিতেছি। এখন একটা কড়াইতে আমি বেশ কিছু তেল গরম করে নিব। তেলটা গরম হওয়ার পরে চুলার আঁচটা আমি লো করে রাখবো। হাইট করলে কিন্তু ভিতরটা ভাজা হবে না, মানে সিদ্ধ হবে না চিকেনটা। এখন আমি এটাকে ভেজে নিব। একটু শক্ত হওয়ার পরে এটাকে নেড়ে ছেড়ে দিব। এইভাবে নেড়ে চেড়ে আমি বাদামি রং করে ভেজে নিব। আর বাকি চিকেনগুলোও আমি এইভাবে বানিয়ে রেখেছি। মুসমুসে করে আমি ভেজে নিতেছি। এই যে আমার ভাজা হলো, এখন আমি এটাকে তুলে নিব আর বাকিগুলো আবার এইভাবে ভেজে নিব। আজকে এই কেএফসি চিকেনের জন্য আমি একটা স্পেশাল সস বানিয়ে নিলাম। তা হচ্ছে টমেটো সসের সাথে আমি দিয়ে দিব মেয়োনিজটা। এটা দিয়ে আমি সুন্দর করে একটা সস বানিয়ে নিব। প্লিজ আপনারা এইভাবে একটা সস বানিয়ে নিতে পারেন। এটা স্পেশালি হয়, আমরা খেতে অনেক মজাই হবে। অনেক সহজেই বানিয়ে ফেললাম আমি। এখন আমার ছেলেদেরকে খেতে দিব, মানে কেমন হয়েছে তা জানবো ওদের কাছ থেকে। ওরা খেয়ে বলল যে অনেক মজাই হয়েছে। আপনারা এইভাবে বাসায় বানিয়ে দেখবেন, যে দোকানের চাইতে অনেক ভালো হয়। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি বানাতে পারবেন এই কেএফসি চিকেনটা। বাচ্চাদের টিফিন দিতে পারবেন। চাইলে এটা সন্ধ্যার নাস্তা হিসেবে বানাতে পারেন। একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সুন্দর হাত দিয়ে লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আমি নিত্য নতুন ভিডিও প্রতিদিন নিয়ে আসবো, আপনারা সবাই আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।